তো ওকে ফ্রেন্ডস, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ট্যাগস্টার বুম দিয়ে কিন্তু এখন ক্যাড্রয়েড অপশনটা দিয়ে রেকর্ড করতেছি সাউন্ডটা। আপনারা সাউন্ড কোয়ালিটিটার সাথে পার্থক্য দেখতে পারবেন যে হাইপার ক্যাড্রয়েডে কীরকম এবং ক্যাড্রয়েডের সাউন্ডটা কেমন। আপনারা কিন্তু দুইটাই সাইড বাই সাইড রেখে দেখে নেবেন যে কোনটা আপনার কাছে সাউন্ডটা ভালো লাগতেছে। আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাইতে পারেন যে আপনার কাছে কোন সাউন্ডটা ভালো লাগছে। তো এইটাই ছিল সাউন্ড কোয়ালিটি। আমরা কিন্তু সাউন্ড কোয়ালিটি কোনো এডিট করি নাই, অরিজিনাল যে সাউন্ডটা মাইক্রোফোন দিয়ে রেকর্ড হচ্ছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা ভিডিওর মধ্যে কোনো সাউন্ড কিন্তু রেকর্ড করে কোনো সাউন্ড কিন্তু এডিট করা হয়নি, একদম অরিজিনাল সাউন্ডটাই আপনাদের জন্য রাখা হয়েছে। আপনারা কিন্তু সাইড বাই সাইড দেখে জানাবেন আপনাদের কোন সাউন্ডটা ভালো। তো অলরাইট ফ্রেন্ডস, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার হাতে হচ্ছে ট্যাগস্টারের যে বুম মাইক্রোফোনটা সেটা আছে। আমরা এখন উপরের যে হাইপার ক্যাড্রয়েড সেই ফাংশনটা দিয়ে কিন্তু রেকর্ড করে দেখাচ্ছি। হাইপার ক্যাড্রয়েড মানে উপরের যে সুইচটা সেটা দিয়ে রেকর্ড করে দেখে দিচ্ছি। তো আপনারা বুঝতে পারতেছেন যে সাউন্ড কোয়ালিটি কেমন আপনাদের হচ্ছে। এটার সাথে কিন্তু ক্যাড্রয়েডের আর প্যানাসোনিকের কিন্তু আপনি সাউন্ড কিন্তু কম্পেয়ার করে দেখে নিতে পারেন যে কোনটা আপনার কাছে বেশি ভালো লাগে। অলরাইট ফ্রেন্ডস, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার হাতে প্যানাসোনিক বুমটা আছে। আমি কিন্তু এখন নর্মাল মোডে দিয়ে রেকর্ডিং করতেছি। তো আপনার সাউন্ড কোয়ালিটিটা অবশ্যই চেক করবেন যে নর্মাল মোডে সাউন্ড কোয়ালিটি কেমন এবং টেলি মোডে সাউন্ড কোয়ালিটিটা কেমন, অবশ্যই আপনারা কম্পেয়ার করে দেখবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনার কোন সাউন্ড কোয়ালিটিটা ভালো লাগছে। কারণ আমরা দুইটা সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিলাম। আমরা কোনো সাউন্ডে ভিডিওর মধ্যে কোনো সাউন্ডে কিন্তু এডিট করি নেই, আপনাদেরকে অরিজিনাল সাউন্ডটাই কিন্তু রেকর্ড করে দেখাচ্ছি যে কেমন আসতেছে। এটা দেখানোর জন্য কিন্তু আমরা কোনো সাউন্ড রেকর্ড করি নেই, সাউন্ড কোনো এডিট করা হয়নি ভিডিওর মধ্যে। একদম অরিজিনাল সাউন্ডটাই ভিডিওর মধ্যে রাখছি যাতে আপনারা বুঝতে পারেন যে আর কি প্যানাসোনিক বুমের মধ্যে কোনটা টেলিমোডে কেমন সাউন্ড এবং নর্মাল মোডে কেমন সাউন্ড, দুইটাই কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনারা দুইটাই কম্পেয়ার করে দেখে নেবেন। ফ্রেন্ডস, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার হাতে প্যানাসোনিক বুম মাইক্রোফোনটা আছে। আমি এখন টেলিমোডে আপনাদেরকে রেকর্ড করে দেখাচ্ছি। তো আপনারা সাউন্ড কোয়ালিটি দেখবেন যে টেলিমোডে সাউন্ড কোয়ালিটি কেমন আসে। এরপর আমি নর্মাল মোডে যে আপনাদেরকে দেখাই দেবো যে নর্মাল মোডে সাউন্ডটা কেমন আসবে। আপনারা দুইটাই কিন্তু কম্পেয়ার করে দেখবেন যে যেটা ভালো লাগে আপনারা কিন্তু আপনাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনার কোনটা ভালো লাগছে।